আমরা চাঁদনি চক স্টেশনে। এবার এখন আমাদের গন্তব্যস্থান হচ্ছে গিয়ে ই মল। চলে এসছি ই মলে, এখানের নাম হচ্ছে গিয়ে আইটি আরিনা। আমরা সেম ফ্লোরেই একটু কোনার দিকে এসেছি হচ্ছে গিয়ে সিবি কম্পিউটার্স। WD ব্লু 1 টিভি দাম দেখো কত ধরে? ও তো মুরগি ভেবেছিলাম। হ্যাঁ ও তো আমাকে মুরগি ভেবেছিল। হ্যাঁ, ফার্স্ট ফ্লোরে কেউ আসবে না ইয়েতে। ও এটা তো ভাই ইউটিউবে দেখেছি আমি, এই সেই হ্যান ত্যান। ও ওটা ভাই কন্টেন্ট মাইক্রো সেন্টার। ইউজ করেছি ইন্টেল i5 12400F, ইউজ করেছি গ্রাফিক কার্ড RTX 3050 জোটাকের। বড় ভাই সবাই ভালো তো? আমরা যে 25শে ডিসেম্বর আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে খরচা করতে। অনেক কিছু ভেবেছি, যে ভাই আছে। ভাই আমরা কোথায় যাচ্ছি আজকে? পকেটে বেশি পয়সা হয়ে গেছে, খরচা করতে পয়সাই পয়সা হোগা। পয়সাই পয়সা হোগা, পয়সাই পয়সা হোগা। উড়ানা ভাই এরকম বলিস না, লোকে ভাববে আমরা অন্য কোথাও যাচ্ছি। সবার আগে আমাকে সেরে হচ্ছে কি বিপ করে কি করে, কারণ আমরা যাদের সাথে মিশি তাদের ওখানে গেলে আগে বিপ কিভাবে করতে হবে বলতে। হ্যাঁ, বিপ বিপ গালি আদো বাতে গালি। চলো আমাদের সাথে কানেক্টেড থাকো। ব্লগিং এর ভাষা চাঁদনি চক, যেখানে আমরা পিসির সেট আপ দেখবো। পিসির সেট আপ কীরকম কী রয়েছে আমাদের সাথে। আমরা অনেকগুলো দোকানে যাবো, কোথায় কীরকম কী দাম আছে, বাজেট পিসি কীভাবে বিল্ড করতে হয় সেটা একটা আমরা ট্রাই নিয়ে দেখবো, কি কীরকম কী রেটস বলছে বা কী ওদের ওখানে চলছে। আশা করছি আমি 25 তারিখ থেকে 1 তারিখের ডিসেম্বরের মধ্যে যাচ্ছি, কোনো অফার টফারও পেতে পারি। এখন একবার দেখো সেই ভিড়। আজকে পশ্চিমবঙ্গবাসী যাচ্ছে পার্কস্ট্রিটে এলোপাতারি হাঁটবে বলে, সেই कौन है ये लोग? ও যুদ্ধ করে নামলাম আমরা চাঁদনি চক স্টেশনে। এবার এখন আমাদের গন্তব্যস্থান হচ্ছে গিয়ে ই মল। কি বলছিস? আগুয়া বের করে দিয়েছি। সত্যি তাই। চলে এসছি ই মলে। ভাই আমরা প্রথম কোন দোকানে যাবো? কি র্যান্ডাম কোনো দোকানে যাবো নাকি? দোকানে খুঁজবো এখন। আচ্ছা চলো, এখন যাবো হচ্ছে কি প্রথম র্যান্ডাম একটা কোনো দোকানে। দেখছি মলের এন্ট্রান্স। এটা চাঁদনি চকের 1 নম্বর গেট দিয়ে দেয়, তাই তো? হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর গেটের একদম পাশেই মল। বল কোন দোকানে যাবি আগে বল। দোকানের নাম হচ্ছে গিয়ে আইটি আরিনা। ভালোই স্টক রয়েছে, আর জিবি ফ্যান নেওয়া রয়েছে এখানে। ভাই জিজ্ঞেস করবে, এসব জায়গায় এলে মনটা আলাদা খুশি হয়ে যায়। মানে মেয়েরা, আমরা মেয়েদেরকে বলি তো, মহিলাদের যে শপিং করতে এসে কী খুশি পায় কি জানে, এইখানে আসলে বুঝতে পারবো ওদের ফিলিংটা। এখানে আসলে আলাদা সুকুন মিলতে হয়, সুকুন। पूछा किसी ने? B760 তোমার DDR4 আর DDR5 এর মধ্যে কিসের আর কোন রেঞ্জে আছে? B760 DDR4 তো খুব সম্ভবত 6000 থেকে 6700 টাকার মধ্যে, আর যদি DDR5 এ যাও 8000 থেকে কাছাকাছি। DDR5 ই রাখা হবে। হার্ড ডিস্ক 1 TB তোমার WD ব্লু। হার্ড ডিস্ক এখন হার্ড ডিস্ক কিন্তু নেয় না। আমি SSD-টা M.2 নেব 1 TB। এটা 7200 আছে। আর SSD P3 তোমার এর কত পড়বে? 500। RAM 16GB, DDR5 প্রসেসর, এটা কত? 5200। আচ্ছা 200, ক্যাবিনেট 8GB। বেনকিউর তোমার 25 বা 24 ইঞ্চের মধ্যে কি আছে? 24 হ্যালো গ্রাফিক্স RTX 3060।
হোয়াইট জোটাকের অ্যাভেলেবেল আছে এসএমপি তোমার 650 ওয়াট এটা দামটা বেশি পড়ছে আমার 650 ব্রোঞ্জ তাহলে প্রো আটটা তো হ্যাঁ প্রো আট এটা কুলার এসএমপিএসটা কুলার মাস্টার হ্যাঁ কুলার মাস্টার অ্যান্টিক অ্যান্টিগুলো দাম কমে যাবে প্রোডাক্ট কোয়ালিটি কুলার মাস্টার ওটা তুমি ভালো চাইলে তো ভালো এটা দামের একটা ব্যাপারে সে না তাহলে অ্যান্টিকটাই রাখো আমার এটা তো মনে হয় এই হয়ে যাবে হ্যাঁ কিন্তু তুমি এত ভালো কনফিগারেশন ব্রোঞ্জ হলে তো জিনিসটা টেকসই হবে না ঠিক আছে আপাতত অ্যান্টিক রাখো তারপর দেখছি আমরা আমাদের স্পেসিফিকেশন বললাম, এবার দেখা যাক কি হয়। না ভাই আমার ভালো হয় কত কি প্রাইসিং দিচ্ছে, এটা নতুন ব্লগারদের স্টাইল। এবার চুল ঠিক করবে, এটা হয় এটা আস্তে আস্তে কেটে যাবে। প্লাস 180 প্লাস 650 18%, 66,100 এটা DDR5 নাকি? DDR5 আর 4 হয়ে গেলে ফোরের দাম অনেক কমে যাবে, তখন এটারই দাম হয়ে যাবে 1900 টাকা। এখন মেইন খেলা হচ্ছে কি এটাই, DDR4 এ যাবো না DDR5 এ যাবো। DDR5 হচ্ছে কি ফিউচারিস্টিক, মানে একদম নিউ জেনারেশন। আর DDR4 এ কাজ চলে যায়, কিন্তু ওই আর কি যদি কোনো দিনও সামনের দিনে যদি চেঞ্জ করতে চাই, আবার DDR5 মাদারবোর্ডে কখনো DDR4 এখানে দাম বলেছে আপাতত 66,100 টাকা মতো। দেখা যাক কী হয়। এখানে স্টক ভালো আছে, ভিড়ও ভালো আছে, রাশও ভালো আছে। আই থিঙ্ক চ্যালেঞ্জিং প্রাইসই করবে। 20,600 আমার কী মনে হচ্ছে, রিভিউ দেয় দোকানে, কী মনে হচ্ছে টাম ঠিকঠাকই আছে? না আমার একটা কথা বল ভাই, DDR4 এ গেলে কী সমস্যা? হ্যাঁ DDR4 এ গেলে লেটেস্ট জেনারেশন লেটেস্ট পরে চেঞ্জ করতে না, হবে আমার হচ্ছে কি দেখ, জেনারেশন পড়ে না। আগে আমাকে যেটা মেন বলছে মাল কাজ করবে কি করবে না। কাজ চলে যাবে মানে আমি যেগুলো পারপাসে যদি নিই, লাইক এডিটিং, গেমিং, চলবে কি চলবে না? 2-3 বছর চলে যাবে তারপর চলবে না? তারপর মনে হয় স্লো ও তারপরে কি, তারপর মানে ধর স্পেসিফিকেশন সব কিছু বাড়িয়ে দেবে নাকি? র্যামটাকে বাড়াতে বলে র্যাম বাড়াতে হবে তো 2-3 বছর চলবে না, বুঝলাম না। মানে 2-3 বছর ভালো মতো সাস্টেন পারফরমেন্স দেবে, তারপর মনে হয় তোমার আদার দেখে মনে হয় আমারটা স্লো দিচ্ছে আমি আধার কার্ড দেখবো না। তখন তো भाग जाए यहाँ से। প্রিমিয়ার প্রো তো আপডেট আসবে না, তোমার প্রিমিয়ার প্রো তো আর একই থাকবে না, তখন তো 2024, 25, 26 এরকম আপডেট দিয়ে দেবে না। আচ্ছা আমি এখন উপরের ফ্লোরে যাচ্ছি। এটা ফার্স্ট ফ্লোর, এটা সেকেন্ড ফ্লোর সরি সেকেন্ড ফ্লোর। নতুন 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 গাইস নতুন। আমরা সেম ফ্লোরেই একটু কোনার দিকে এসেছি, হচ্ছে গিয়ে সিবি কম্পিউটার্স। আমি দেখি এখানে কি বলছে। পিসি হ্যাঁ পিসিবি i5 400 i5 12 generation i5 কোনটা with graphics না without graphics নেবে? 400 এ তো 12 without graphics যাবে। মাদারবোর্ড MSI এর BC760M DDR5 67,850 আর ওইটা এনটেকে গেলে এই এটা এসএমপিএস এসএমপিএস টা হ্যাঁ থেকে টানতে পারবে না, এনটেকে মাল হবে না। অ্যান্টি স্পোর্টস পেতে পারেন হ্যাঁ, 750। anti- অ্যান্টি স্পোর্টস নিলে আপনার এই যে গ্রাফিক্স কার্ড যেটা আছে হায়ার গ্রাফিক্স কার্ড, তো অ্যাকচুয়াল পাওয়ার সাপ্লাই বোন সার্টিফাইড দিতে হবে। অ্যান্টেকের যে অ্যান্টি স্পোর্টস যে কোয়ালিটি হালকা একটু হবে, কুলার মাস্টার কোর্সার নিলে ভালো, বা গিগাবাইট ব্র্যান্ডের নিলে অনেক ভালো। আর বেনকিউ 27 ইঞ্চি কি দাম? কি 27 ইঞ্চি আপনার দাম পড়ে যাবে, জিএসটি নিয়ে বলে দিচ্ছি প্রাইসটা আপনার 9,800 টাকা পড়বে। 100 হার্টজ, Model 1 টা এমএস নাম রেসপন্স টাইম, GW279 দিবে। আপনি এডিটিং করবেন, নর্মাল পিসি করতে চাইছেন? এডিটিং এর জন্য ভালো নিতে পারেন এই ব্র্যান্ডের ছিল। মোটামুটি দুটো দোকান দেখলাম, কি মনে হচ্ছে?
এখানে তো আবার ইয়ে নেই তো একটা ভুলভাল বলবো প্রাইস অনেক এখানে একটা কি প্রাইস অনেক এইচডি নেই তো প্রাইস অনেক বেশি এখানে আমরা কম্পেয়ার করবো এরা অ্যাকচুয়ালি না ইউটিউব হয়ে না এদের একটু সমস্যা হয়ে গেছে আর নিচে comment করে আগে কি হতো আগে না কুচবি কিছু একটা বলে দিত এখন এটা বলতে পারে না ঠিক আছে যাক এটা ক্যান্সেল গাইস এটাকে ক্যান্সেল ইসে নেই উপায় চলো প্রাইস হাই এর ও তো মুরগি ভেবেছিল আমাকে হ্যাঁ ও তো আমাকে মুরগি ভেবেছিল হ্যাঁ তাও প্রথম দোকানে কিন্তু চ্যালেঞ্জিং দাম দিয়েছিল হ্যাঁ ও ভালো দাম হ্যাঁ হ্যাঁ আমার ফার্স্ট পিসি বিল ওই দোকান থেকেই করা হচ্ছে ডেস্কটপ হয় কি তো ডেস্কটপ দেবে এটা একদম গ্রাউন্ড ফ্লোর এটা আমাদের ইমল অভিযান শেষ ভাই এই জায়গাটার নাম ছিল কি ভেলোসিটি গেমিং বলে ফার্স্ট ফ্লোরে কেউ আসবে না এই দোকানে, কেউ ইয়েতে আসবে না। সাসপিসিয়াস ভাব ছবি তোলা যাবে না কোটেশন নেওয়া যাবে না ব্লগিং করা যাবে না মানে প্রথমেই তোমার মনে একটা সাসপেনশন ঢুকিয়ে দেবে সত্যি কথা হ্যাঁ। বউয়ের মুখ দেখতে হ্যাঁ ঘোমটা তোলা যাবে না ভাই রে ভাই আর আসবে না। নিলাম না আর আসবে না এই হ্যাঁ দোকানে। নেই চলে আমরা এখন যাচ্ছি মেন দোকানের দিকে ও এটা তো ভাই ইউটিউবে দেখেছি আমি বুঝেছো? হ্যাঁ এটা ফর্সা করে লোক তো টাকটা আছে হ্যাঁ ও তো আমার সাথে চেনে ওর সাথেই তো কথা বলা হয়। বহুত বকে মালটা ফেসবুকে এই সেই হ্যান ত্যান ও ওটা ভাই কন্টেন্ট মাইক্রো সেন্টার ভাই আমি কিন্তু ব্লগ করবো বলে দিলাম i5 12400 এসি রাখো আর মাদার বোর্ডটা MSI এর BCM 60 এম DDR5 MSI মানে জিওটা সার্ভিস বেটার पूरे दिन फॉलो करो सब कवर करो ये मैं स्टोरी Different, पे different. यार हम लोग के बगल में था जस्ट ये लोग पंजाबी আমার এই দাও अच्छा র্যাম কর্সিয়ার 5000 নন আট देखी कि इसका भी किया আর है बोले ना কুশালের इनको P3 देखे थे हम। প্লাস না কিন্তু 1 টিবি না 500 আর হার্ড ডিস্ক না 1 पहले तो सामने था फिर पीछे आ गए लोग धक्का धुक्की हो रहा होगा কত পড়বে ওটা? না, ব্যাপারটা হতো ওটায় 1.5 টিবি জায়গা হতো যে স্পেস দাও 2 টিবি নিয়ে নাও 2 টিবি কত পড়বে আর एक तो इसी ग्राफिक्स का तो पता है क्या हर जूटा के चीज तो गन शॉट दे देता है हर बार 36 कैबिनेट और 8 जीबी नॉर्मल रहा हो मॉनिटर बेनक्यू इरिटेट कर दिए हैं PSU ओ ये तुम्हारा 650 आ गया 60 एंटी स्पोर्ट्स कॉर्सियर एंटी स्पोर्ट्स से दिया 24 আর 27 দুটোরই দাম দেবে বেনকিউ ফাইনাল হয়ে গেছে 27 ইঞ্চি নিচ্ছি কম্পোনেন্টসগুলো আমরা দেখাবো এখন একটা একটা করে এখন আসেনি সব ওটা কম্পোনেন্ট আসুক আসলে আমরা সব খোলার আগে আনবক্সিং করবো প্রপার আনবক্সিং সবাই বাড়িতে করে আমি দোকানে করবো কম্পোনেন্টগুলো চলে এসছে দাদা আমাদের গাইড করে করে দেবে কি কি আমরা কম্পোনেন্ট লাগিয়েছি তারপর নামটা একটু বলো আমার নাম হচ্ছে নিজাম খান আচ্ছা একটু কম্পোনেন্টগুলো একটু বলে দাও দেখিয়ে এতে দাও আমরা ইউজ করেছি ইন্টেল i5 12400F আচ্ছা তার সাথে মাদারবোর্ড আছে আমাদের B760M DDR5 গিগাবাইটের র্যাম হচ্ছে 16GB কর্সিয়ার ভেঞ্জেন্স DDR5 SSD এতে আমরা দুটো ইউজ করেছি একটা হচ্ছে ক্রুশিয়াল 1TB আর একটা আমরা কিংস্টরের NV2 ইউজ করেছি আচ্ছা তার সাথে আমরা ইউজ করেছি গ্রাফিক কার্ড RTX 3050 জোটাকের 8 জিবি 12GB আচ্ছা, 12 এটা 12GB 12 ঠিক আছে আচ্ছা। 12GB লেখা আছে DDR6 নন এসি এর সাথে আমরা ক্যাবিনেট ইউজ করেছি গেম ডিএস এর অরা GC5 আর তার সাথে
ওকে বলছিলাম কি যে কি খাবি, বললো বিরিয়ানি। তাহলে কোথায় আর খাবি, বললো কি যে এখানে খুশি। তখন আমি বললাম যে বলতে পারছি না, আমি তাহলে 30 টাকার কাওয়া বিরিয়ানি আনি। তাহলে আমি তাহলে ওরকমই সেটিং করবো, প্রিমিয়াম অন করবে, স্কিনটা ব্ল্যাক হয়ে যাবে। মানে লোকজনের সাথে ভালো করার নেই। মোটামুটি 10 থেকে 12 বছর ধরে ট্রাই করছি, আজকে গিয়ে হলো জিনিসটা। এই 25শে ডিসেম্বর খুব মনে থাকবে। সামনের দিনে নয়তো ভালো কারণে মনে থাকবে, নয়তো খুব বাজে কারণে মনে থাকবে। কেনা হয়ে গেছে এখন আমাদের। আমরা এখন উবেরের জন্য ওয়েট করছি, উবের আসছে। এই যে এই হচ্ছে গিয়ে ব্যবস্থাপনা, এই যে প্যাক হয়ে গেছে, জামা কাপড় পরে নিয়েছে। এবার গিয়ে জামা কাপড় খুলবো গিয়ে আমরা। আমার লক জামা নেই, আমি তো চিটিং বাজি নাকি, আমার ফোনে লক ফক থাকে না। উবেরের জন্য ওয়েট করছি, গাড়িতে উঠবো। দেখো রাস্তার কোনো সিনেমাটিক দেবো না, এটাই অনেক বড় ব্লগ হয়ে গেছে। সবাই খিস্তিই করবে, নিজের শখের জন্য তো খরচা করতে খিস্তি করবে, কিন্তু আই ডোন্ট কেয়ার।